বেশ কিছুদিন ধরেই দেশে করোনার সংক্রমণ ও মৃত্যু দুটোই কিন্তু নিম্নমুখী। তো পরীক্ষার বিপরীতে আক্রান্তের হার এখন দুটোই শতাংশের ঘরে। করোনার ভয়াবহতা কতখানি কেটেছে বলে আপনি মনে করছেন, এ বিষয়ে আপনার বিশ্লেষণ শুনতে চাই। ধন্যবাদ। আমি প্রথমেই আরটিভি পরিবারের সকল সদস্যকে এবং বিএসএমএমইউর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্য। একটু শুরু থেকেই বলি করোনার পরিস্থিতি। সর্বপ্রথম 8ই মার্চ আমাদের সরকার ঘোষণা দেয় করোনার প্রথম রোগী শনাক্ত হয়। পরবর্তীতে ধীর গতিতেই আগাচ্ছিল এবং মে থেকে অগাস্টের তৃতীয় সপ্তাহ পর্যন্ত এটা বেশ ঊর্ধ্বগতিতে ছিল, প্রায় 20% উপরে। পরবর্তীতে আবার একটু নিম্ন হারে আক্রান্ত হচ্ছিল এবং নভেম্বর মাসে যখন বেশ আক্রান্ত হলো তখন সবাই মনে করছিল যে শীতে মনে হয় আক্রান্তের হার অনেক বেশি হবে, কিন্তু ডিসেম্বর থেকেই কিন্তু আবার আক্রান্তের হার কমে যাচ্ছে এবং জানুয়ারিতে এসে দেখা গেল যে শনাক্তের হার হলো 1000-এর নিচে এবং ফেব্রুয়ারি মাসে এসে সেটা কিন্তু 500-র নিচে হলো আক্রান্তের হার। তার মানে দেখা গেছে যে আক্রান্তের হার কিন্তু ডিসেম্বর মাস থেকে ক্রমেই কমার দিকে। এবং যদি হারের কথা বলি, এখন দেখা গেছে যে গেল 4 সপ্তাহ ধরে শনাক্তের হার 5%-এর নিচে, প্রায় 3%-এর নিচেই বেশিরভাগ থাকছে এবং মৃত্যুর হার কিন্তু আমাদের 1.53। যেটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বলা হয়েছে যে কিছু নীতি নির্দেশক তারা নির্দেশনা দিয়েছে, যেমন বলা হয়েছে যে 3 সপ্তাহ ধরে যদি আক্রমণের শনাক্তের হার 5%-এর নিচে থাকে অথবা মৃত্যু যদি কমার দিকে থাকে, তাহলে আমরা বলবো যে প্রথম ফেজ বা রোগটা নিয়ন্ত্রণে আসছে। সেই দিক যদি আমরা বিবেচনা করি তাহলে আমরা এখন বলতে পারি যে হ্যাঁ, আমাদের রোগটা এখন নিয়ন্ত্রণে আসছে। এমনকি সারা বিশ্বেই কিন্তু এখন দেখা গেছে যে আক্রান্তের হার তাদের গেল 2 সপ্তাহ ধরে 10% কমে গেছে এবং মৃত্যু কিন্তু 17% কমেছে। সব মিলিয়ে এখন আমরা বলতে পারি যে হ্যাঁ, এখন কিছুটা হলেও আমাদের করোনা সংক্রমণ কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। এই যে নিয়ন্ত্রণে আসলে তা আসলে কতখানি টেকসই হবে বলে আপনি মনে করছেন? করোনা ফের লাগামহীন হয়ে ওঠার সম্ভাবনা কতখানি, সেটি যদি বলতেন। হ্যাঁ, ধন্যবাদ। এখন নিয়ন্ত্রণে এসেছে এটা আমরা বুঝতে পারছি, যেই নীতি নির্দেশক দেওয়া হয়েছে সেই হিসেবে আমরা বলছি যে নিয়ন্ত্রণে আসছে। তবে নিয়ন্ত্রণে আসা মানেই যে এটা পুরা নিয়ন্ত্রিত হয়েছে তা না। আমাদের বারবার বলা হয়েছে যে যদিও আমাদের হাতে ভ্যাকসিন এসেছে, কিছু লোক এখন পর্যন্ত প্রথম ডোজ নিয়ে ফেলছে, তারপরে কিন্তু আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যা যা স্বাস্থ্যবিধি আছে, মাস্ক পরা, দূরত্ব মেনটেন করা, হ্যাঁ, নিয়মিত হাত ধোয়া, এগুলি কিন্তু যদি আমরা পরিহার করি, বাদ দিই, তাহলে যে কোনো সময় পুনরায় আবার সংক্রমণ হওয়ার চান্স থাকবে। কেননা আমরা জানি যে এই ভাইরাসের নেচারই হচ্ছে সে কিছুদিন পরপর স্ট্রেন পরিবর্তন করে। সেই জন্য আমরা যদি স্বাস্থ্যবিধি না মেনে চলি এবং পরবর্তীতে যদি ভিন্ন কোনো স্ট্রেনে এই ভাইরাস আসে, তাহলে কিন্তু আবার সেকেন্ড ওয়েভের আশঙ্কা থাকবে। সেজন্য আমার উপদেশ থাকবে বা সবার তরফ থেকে আমাদের উপদেশ থাকবে, আমরা যেন স্বাস্থ্যবিধি মেনে চলি, সংক্রমণ যতই কমুক নিয়ন্ত্রণে আসুক। ধন্যবাদ। আমাদের সঙ্গে একজন দর্শক ফোন কলে যুক্ত রয়েছেন। দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন? হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি। আপু, আমি রেজা বলছিলাম ময়মনসিংহ থেকে। আমি একটু ম্যাডামের সাথে কথা বলতে চাচ্ছি। জি ম্যাডাম, আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, আপনি কথা বলুন। ম্যাডাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ম্যাডাম, আমার স্ত্রী উনি 25 সপ্তাহের অন্তঃসত্ত্বা। তো ওর হচ্ছে ম্যাডাম মানে 1 সপ্তাহ যাবত রাত্রে ঘুমানোর পরে মানে প্রচুর কাশি। তো ওই গাটা প্রচন্ড ঘামে আর শুষ্ক কাশি। এমনিতে জ্বর বা নাক দিয়ে পানি পড়া এই জাতীয় কোনো সমস্যা নেই, শুধুমাত্র রাত্রে ঘুমানোর পরে প্রচুর ঘামে এবং গলায় শুষ্ক কাশি।
তো এটার জন্য যদি ম্যাডাম কোনো ওষুধ দিতেন তাহলে খুব উপকার হতো। জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ রেজা। আমার উপদেশ থাকবে, যেহেতু সে কাশিটা শুকনো কাশি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা মন্টিলিউকাস জাতীয় একটা ওষুধ দিয়ে থাকি। সেটা 10 মিলিগ্রামের, প্রতি রাতে একটা করে সে সেবন করতে পারে যতদিন তার কাশি ভালো না হয়। দ্বিতীয়ত, সে যে ঘামার একটা কারণ হতে পারে, গর্ভাবস্থায় কিন্তু শরীরের মেটাবলিজম বেড়ে যায়। সেক্ষেত্রে অনেক রোগী, গর্ভবতী মারা কিন্তু একটু তাদের ঘাম বেশি হয়। তাছাড়াও আরেকটা আছে যে থাইরয়েডের সমস্যা হলেও কিন্তু একটু ঘাম বেশি হয়। সেই ক্ষেত্রে যখন রোগী অ্যান্টিন্যাটাল চেক আপে যাবে, আমার উপদেশ থাকবে সে যেন থাইরয়েড পরীক্ষাটা অর্থাৎ সেরাম TSH লেভেলটা সে করে নিতে পারে। আর কাশি যদি দীর্ঘস্থায়ী হয়, মন্টিলিউকাসেও যদি তার রেসপন্স না করে, সেই ক্ষেত্রে আমার উপদেশ থাকবে আপনি একটা রেসপিরেটরি মেডিসিনের চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ।